সকালে ঘুম থেকে উঠে একটি দোয়া 10 বার পড়লে দুনিয়ার সবকিছু তার কাছে নত হয়ে যাবে। এজন্য ফজরের নামাজ পড়বেন। ফজরের নামাজের পরে একটি দোয়া 10 বার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গোলাম আজাদ করার সওয়াব দান করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি নেকি আপনার আমলনামায় দিবেন এবং ওই দিন শয়তানের সকল অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন এবং যত প্রয়োজন আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রয়োজন আপনার পূরণ করে দিবেন। সকল চাহিদা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। কারো কাছে আপনাকে চাইতে হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে যত চাহিদা আছে প্রয়োজন আছে সবকিছু পূরণ করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।